বিসমিল্লাহির রহমানির রহিম। সিফাত কুলিং সিস্টেম চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা একটি সাইডে কাজ করছি। তো এসিটার সমস্যা হচ্ছে এটার গ্যাস চলে গিয়েছিল। আমরা আসার পর হচ্ছে এসি হচ্ছে গ্যাস ম্যানিফোল্ড লাগানোর পর দেখতে পাই এটাতে প্রেশার একবারে কম। তো আমরা হচ্ছে এটার ইনডোর এবং আউটডোর যে পাইপ এবং যে ইনডোর আউটডোর হচ্ছে প্রেশার দিই। প্রেশার দেওয়ার পর হচ্ছে এটার যে 1/4 যে নাট সেখানে হচ্ছে লিক পাওয়া গিয়েছিল। 1/4 যে ফ্লারিংটি সেটি হচ্ছে ফেটে গিয়েছিল, এটা সমস্যা ছিল। তো আমরা হচ্ছে প্লারিংটা হচ্ছে চেঞ্জ করে দিই, চেঞ্জ করে হচ্ছে নতুন করে এখানে কাজ করি। তো কাজ করার পর হচ্ছে আমরা এখন ইউনিটটিকে হচ্ছে ভ্যাকুয়াম করছি। ভ্যাকুয়ামের পর হচ্ছে আমরা গ্যাস চার্জ করব। তো হচ্ছে R22 রেফ্রিজারেন্ট এসিটা তো হচ্ছে ব্যবহার করা হয়েছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।